চিকেনের তো অনেক রকমের পদই রান্না করা যায়, অনেকভাবে। তা ভাবলাম কড়াইশুঁটি আর পেঁয়াজকলি দিয়ে এই চিকেনটা একবার বানিয়ে দেখি তো কেমন লাগে। তাই আবার আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। প্রথমেই কড়াইয়ে সাদা তেল নিয়ে নিলাম। গরম হয়ে গেলে পরে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি ওই মিডিয়াম সাইজের 3টে মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ভালো করে। সেটাকেই এখন একটুখানি ভেজে নিচ্ছি। এটা ভাজা ভাজা একটু হয়ে আসলে পরে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে আর আলাদা করে ভাজলাম না, পেঁয়াজের সঙ্গেই আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে পরে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে চিকেনগুলোকেও এর সঙ্গে ভালো করে আমি ভেজে নেব। চিকেনের কালারটা যেই একটু চেঞ্জ হয়ে যাবে, এখানে আমি অনেকটা পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে এটা দিয়েও ভালো করে চিকেনটাকে ভাজতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। আর কিন্তু সেরকম কিছু মশলাই আমি এর মধ্যে অ্যাড করব না। কিছুক্ষণ মাংসটা কষানোর পরে তেল ছেড়ে আসলে ঢাকনা চাপা দিয়ে দেবো। আমি এইভাবে 10 মিনিট অন্তর অন্তর ঢাকনা তুলে তুলে আলতোভাবে নাড়িয়ে দিয়েছি, যাতে নিচটায় লেগে না যায়। দেখতেই পাচ্ছেন এরকমভাবে করাতে আলুটা আর মাংসটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবারে ডুমু ডুমু কেটে রাখা 2টো টমেটো, কিছুটা কড়াইশুঁটি আর কিছুটা পেঁয়াজকলি দিয়ে ভালো করে এটাকে আবার কষাতে থাকবো। আমি কিন্তু এর মধ্যে একটুও জল অ্যাড করিনি, ওই ঢাকনা দিয়ে দিয়েই যতটুকু জল বেরিয়েছে তাতেই মাংস আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। আবার একটু কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে দেবো, যাতে পেঁয়াজকলি আর টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এই যে আমার পেঁয়াজকলি কড়াইশুঁটি দিয়ে মাংস রেডি।